नमस्कार मरमर छात्र छात्री सकल तुम लोग प्रिय चेनेल मेथ्स अहम लई तुम लोगक मैं मोल्ला सारे स्वागत जानाइछो। मैं पढ़ाई आसिलु नवम श्रेणी साधारण गणितर पुनर आलोचना अध्यायर अनुशीलनी आर टू। आज तुम लोग पाठ नम्बर उन्नीस हम। ओके उन्नीस नम्बर आम तेईस नम्बर अंकर पर स्टार्ट करें। ओके देखा आमी ऑलरेडी बाईस नम्बर लेके दिसु निश्चय तुम लोग भिडिओ बुझी पासा गए। आज देखा एश आशी मीटार दैर्घ्य और एश बीस मीटार प्रस्तर आयताकार पथार एखनर सीमार बाहिरे छय मीटार प्रस्तर एटा रास्ता आछे। रास्ता तोर काली उलिवा प्रश्न तो आगते बुझे जत्न करा एश आशी मीटार दैर्घ्य और एश बीस मीटार प्रस्तर आयताकार पथार तार माने आय तो आम आगते चित्र तो आंकी लो धरा एक आयत आके आयत मान कि कैसी तुम लोग निश्चय मन आन ना थकिल मैं एबार मन कर दू जी चतुर्भुज एज विपरीत बाहु समान और समानल और प्रति कोने एक समगण तक कि क्या है आयत क्या है हम सी आयत की हम एक समान एक समान हम और कोने तो चिन्ह दिया माने कि नब्बे डिग्री ये हल आयत। ओके आयतकार पथार कथा कैसे गति के मैं मुसी दी। ओके आयतकार पथार मैं आयतर धर्म तुम लोग एप्लाई। ओके आयतकार पथार दैर्घ्य कि आशी वन एट्टी मीटार। ओके और प्रस्तुत तो कि वन ट्वेंटी मीटार क्लियर इतिया की कैसे तुम लोग रवा यू मैं भर भर सुम बस भल हम एश बीस। ओके मीटर। ओके क्यों दी अलग पीछे तुम लोग निश्चय बुझी पबा हल इतना कि कैसे एक हेरी एट आयत आती है आयतर पर तुम लोग आगते आयत तो कल उलिय लबा। ओके आगते कल उलिया आयतर कल सूत्र तो दिख पूरण प्रस्त बर्ग एक क्लियर आयतर कल। ओके कैसो जो प्रश्न आई पथार सीमार बाहिरे सीमा सीमार बाहिरे एने मीटार एने दी नीटार मीटार दैर्घ्य मीटार यार दैर्घ्य तो मीटार मीटार। ओके मीटार इतना कि हम मीटार हम बुझी पासने धरा यू आज मीटार यह कि हम इार डिस्टेन्स मीटार ठीक आसे बारु हम कि मीटार पथ आज पथ तो पथर कल उलियब लगे गोटेखी। ओके निश्चय तुम लोग चित्र तो धरव पारिशा पथार खुनर कल उलियब लगे कि तुम लोग जीत तुम लोग परीक्षा चित्र ना आंकिले फुल मार्के पबा कि मैं क्या आंकी दी जाते तुम लोग बुझा जाते सम्पूर्ण रूप बुझी पा मैं एट कथा तुम लोग बारे बारे कैसो बुझते एक बारे हिया उजारी गोटे खी सर्वशक्ति सर्वतोप्रकार तुम लोग बुझे जत्न कर मेथमेटिक्स तो एने सबजेक्ट बुझे लगे मैं कि बुझार ऊपर गुरुत्व दीसू मैं कि ब्लेक टीचार निचिना जरा ना जो तुम लोग मोर चेनेल मोर जी छात्र छात्री आसा
তোমালোকে যাতে বুঝিব পোয়া, যাতে পিছত আৰু তোমালোকে যিকোনো স্যারক বা স্কুল খুলিলে স্কুলৰ টিচাৰক যাতে বুজাই দিয়ে দিব পারা। ঠিক আছে, এতিয়া আমি ইয়াত লিখিম কি, ইয়াত কি দিয়া আছে। এতিয়া এটা কথা মনত করা যে ইয়ার তেতিয়াহলে কি আছিল, দিগ আছিল কিমান, দিগ আছিল 180, এইপিনে ছয় বাড়ি গেল, ইপিনে ছয় বাড়ি গেল, গতিকে নতুন দিক হব 180 যোগ 6 যোগ 6। আকো প্রস্থ, প্রস্থ আছে কিমান 120, এইপিনে ছয় বাড়ি, এইপিনে ছয় বাড়ি, এইটো যোগ করলে হয়ে যাবে, এটা হবো পিছর ঘটনা। ওকে, প্রথম ঘটনাটো আগতে 180 মিটার দৈর্ঘ্য আর 120 মিটার প্রস্থর একটা আয়তকার পথার কালি কি হব সেইটা আমি আগতে উলিয়াই লব লাগে। গতিকে ইয়াত আয়তকার পথার কোন দিক আছে কিমান, আয়তাকার পথার কোন লিখি ল, পথার খনর দিক, দিক কিমান হব দিয়েই আছে 180 মিটার। মই অঙ্ক করতে ইংলিশ দি বুঝাইছিল, মিটার এম লিখেছিল, আর কি দিক বা দৈর্ঘ্যই দিয়া, ইয়াতে যেহেতু দৈর্ঘ্য দিছে তোমালকে দৈর্ঘ্যই দিবে, একে কথা দিক দৈর্ঘ্য একে। ওকে, দৈর্ঘ্য আর আয়তাকার পথার কোন প্রস্থ, প্রস্থ প্রস্থ ইকুয়াল টু হোয়াট 120 মিটার, ক্লিয়ার। গতিকে আয়তাকার পথার খনর কি কালি, আয়তর কালি কিমান হব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হব, দিক ইন্টু প্রস্থ, দিগক দৈর্ঘ্য বলে কোয়া হয়, ইয়াতে যেহেতু বড় দৈর্ঘ্য দিয়ে আছে দৈর্ঘ্য লিখা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, দৈর্ঘ্যটা কিমান আছে, দৈর্ঘ্য আছে 180 মিটার, ইন্টু প্রস্থ আছে 120 মিটার। ওকে, এই দুটা পূরণ করা, আমি মিটার আর মিটার পূরণ করলে লাস্টত মিটার স্কোয়ার দিয়া। ওকে, দুটা জিরো আছে, দুটা জিরো আমি বহাই দিও, হল এতে কি আছে 12 আর 18 পূরণ করা, ইয়াতে বাতিল হওয়া তোমালকে 18 12 দি, 8 2 গুণ 16 7 যাক 2 3। ওকে, ইয়াতে 8 1 গুণ 8 1 1 গুণ 1 কি তাহলে 6 1 2। ওকে, হয়নে 6 2 গুণ 8 2 গুণ 16 6 তো দেখ 2 1 3 36। ওকে, 6 8 3 11 2 তেতাল কিমান হল 2 1 6 0 0 মিটার স্কোয়ার, মুছি দি অসল থেকে দিছু ভাল দেখা দেব, হয়েছে ইমান মিটার স্কোয়ার হল কি, এই প্রথম যেটা আয়ত আছিল আয়তকার পথার, হেই পথার কোন তোমালোকর কালি আমি অনায়াসে পাই গেল নহয়, এতিয়া বাৰু এইখিনি এটা হল কন্ডিশন এটা হৈ গেল। এতিয়া যেতিয়া বাহির পিনে 6 মিটার বহল এটা রাস্তা দিয়া হব, তেতিয়াহলে দিকটো এইপিনে 6 মিটার বাড়িব, এইপিনে 6 মিটার বাড়িব, আচ্ছা রাস্তার হইতে 6 মিটার রাস্তার হইতে দিক কি হব, 6 মিটার রাস্তার হইতে হইতে আয়তর কেব 6 মিটার বাহিরে রাস্তা রাইতে, 6 মিটার বাহিরে বলি কইছে, ইয়াতে বাহিরে মই দিছু বাহিরে রাস্তার হইতে আয়তাকার পথার কোন দিক, আয়তাকার পথার কোন দিক কি হব, আয়তাকার পথার কোন দিক আছে, এটা মুছি দিছো দে, এটা মুছি দিছো, দিক কিমান হব, সমান সমান কি আছে
180 100 মিটার বাহিল ইপিনে আর ইপিনে 100 মিটার বাহিল গতিকে কিমান মিটার হবো ইমান মিটার এটু পূরণ করলে যোগ করলে কিমান হবো 192 মিটার মানে ইপিনে 100 মিটার ইপিনে 100 মিটার এই দুটা সাই হেরি কইছো হলনে ঠিক হেরি কই লিখা 100 মিটার বাহিরে রাস্তার হইতে আয়তকার পথার কোন প্রস্থ কিমান হবো প্রস্থ কি হব প্রস্থ আছে 120 নাকি ইয়েস 120 এই যে প্রস্থ এইটো হল 120 আর ইপিনে সাই আছে ওকে ইপিনে সাই তাহলে 6 প্লাস 6 ইনটু মিটার কমন মিটার দিয়ে দেখো 132 মিটার ওকে এটা নতুন এই যে গোটেইখানে এই নতুন যেটো আয়তকার পথার ফলা রাস্তা রইতে 6 মিটার রাস্তা রইতে এই পথার কোন রইতে আমি কালি লিখব লাগে বুঝছে 6 মিটার বাহিরের রাস্তার হইতে আয়তাকার পথার কোন কালি কি হবো লিখা 6 মিটার এটা কেমন হলো এটা এই সাইড লিখিলাম 21600 ওকে ইয়াতে কি লিখিম আমি ধুনিয়া কই লিখিম বা লিখিবলে যত্ন করিম কি 6 মিটার 6 মিটার বাহিরে রাস্তার হইতে কি আছিলে 6 মিটার বাহিরে রাস্তার হইতে আয়তাকার পথার খলোর কালি আয়তাকার পথার খনর কালি কিমান হব একই কথা আয়তর কালি দৈর্ঘ্য ইনটু প্রস্থ আমি ইয়াতে দিক লিখেছিল দিক পূরণ প্রস্থ ওকে দিক পূরণ প্রস্থ দিলো ইয়াতে কি হব দিক পূরণ প্রস্থ দিকের ভ্যালু কিমান আছে 192 মিটার ইনটু প্রস্থর ভ্যালু কিমান আছে 132 মিটার এটু পূরণ করলে কিমান হব 192 আর 132 ওপেনে পূরণ করে দেয়া 192 132 মাল্টিপ্লাই 2 2 গুণ 4 2 9 গুণ 18 আর 1 এত 2 1 কে 2 3 3 গুণ 6 3 7 3 9 27 3 9 27 এত 2 হল 3 কে 3 আর 2 5 ওকে তাহলে 2 2 1 কে 2 9 কে 9 8 4 হলে এটা কিমান হবো 6 8 14 ওকে হলে হাতে 1 10 13 হয় ঠিক আছে কত কি 10 15 2 হবো হলে কিমান হবো 2 5 3 4 4 মিটার স্কয়ার আকো এবার চেক করা 4 9 2 18 তিন একে তিন আগে এটা হয়েছে 2 6 এটা 3 9 27 এটা 2 5 এটা এটাই হবো 14 10 12 13 15 ওকে ঠিক আছে এটা কি কৈছে রাস্তাটোর কালি উলাব লাগিব এই গোটেইখিনির কালির পৰা এই ভিতরের কালিখিনি বিয়োগ করা বিয়োগ করলে আমি রাস্তার কালি ওরা একে পাই যাব গটিকে রাস্তাটোর রাস্তা কি হব কালি কেউ রাস্তাটোর কালি এই বাহিরে রাস্তার হইতে যেটা কালি লইছ কিবার আছিল 25344 বিয়োগ আমি ইয়াতে পাইছিল কি 21600 এই মিটার স্কেপটা আমি কমন কমন বলি লিখে দিলু এতিয়া ইয়াৰ পৰা আমি কি বিয়োগ কৰিম তোমালোকক মই কৰাৰ কাৰণে মই মুখে মুখে কৰিব পাৰো ধুনীয়া কৈ দেখা 4 4 3 পৰা 13 13 পৰা 7
এটো চারি হল চারি ভাগ এক বিয়োগ করলে কিমান হব চারি ভাগ বিয়োগ করলে তিন হব গতি থ্রি পয়েন্ট সেভেন ফোর ফোর মিটার স্কয়ার গতি রাস্তার হইতে হেরির কালিটো পরা আমি যদি প্রথম আয়তকার পথারখনের কালি বিয়োগ করো তেতিয়াহলে রাস্তাটোর কালি পালো সেই কারণে রাস্তাটোর কালি হব তিন হাজার সাতশ চৌরাল্লিশ মিটার স্কোয়ার ওকে গতি তোমালে অঙ্কটা কেনে করবা প্রথমতে মেইন দিয়া এইটোর পরা আয়তকার পথারখনের কালি উলিয়াবা তারপর নতুনক যেহেতু রাস্তাটা ইপিনে বাড়ি শেষ হয় মিটার ইপিনে ছয় মিটার ইপিনে ছয় মিটার ইপিনে ছয় মিটার গতি নতুনক দিকটা ওলাবা মানে দিক কি আছে ওয়ান এইটির সিক্স প্লাস টু এইপিনে সিক্স আইসে এইপিনে সিক্স আছে আকো প্রস্তু ঠিক এইপিনে আইসে এইপিনে ছয় ছয় যোগ করবা যেটা হয় সেইখানে আকো এনেক কালি উলিয়াবা কালি উলিয়াই এই নতুন কালির পর আগর কালি বিয়োগ করলে যেটা হয় সেটাই হবে এই অঙ্কটার কি হব এই অঙ্কটার রিকোয়ার্ড আনসার ওকে চব্বিশ নম্বর অঙ্কলে যাও চব্বিশ নম্বর অঙ্কত কি আছে তলর চিত্র ছাদ দিয়া অংশর কালি উলিয়া একটা চিত্র আছে এই চিত্রটি কি আয়তকার চিত্র আছে ইয়ার দিক আছে এইটো এইটো হল পোস্টটো এইখানে এই যে ছাদ দিয়া অংশ যে আছে এই ছাদ দিয়া অংশ আমার কি উলিয়াব দিছে এই ছাদ দিয়া অংশটোর কালি উলিয়াব দিছে ওকে এইখানে অংশ আমার কালি উলিয়াব কিন্তু একটা কথা মনত রাখিবা তোমালোকর অঙ্ক এই অঙ্কটোর অ্যান্সার এই মতে কইলে নিমিলে কারণ কিতাব এই মতে আছে কিন্তু তুমি যদি এইটো তিনি ধরা তেতিয়াহে অ্যান্সারটো মিলে গতি তোমালোকর অ্যান্সারত ভুল আছে যদি এইটো এইখিনি দিয়াই আছে চিত্র যদি গতি এইটো ধরিব লাগিব আর যদি তুমি এইখিনি ন ধরা তেতিয়াহলে চিত্র এই অ্যান্সারটো মিলিব গতি আমি চিত্র মতে করি উত্তর নিমিলেও নাই বুঝি পাইছা ওকে উত্তর নিমিলেও কথা নাই মই কথাখিনি ক্লিয়ার করে দিছো এই গোটেইখিনি চিত্রটো কি হল আয়ত সে এতিয়া আয়তর দিকটো লৈ প্রস্তুতটো আছে তিনি দিকটো কিমান হব এই যে এইখিনি আদা আর এইখিনি আদা এটো ই দিছো ওকে এটো কি দিছো ই অলপ স্পষ্ট করে দিও ই হইছে এই আয়তর দিক আর প্রস্থ উলালে কি পাম কালি পাম প্রস্থ দিয়ে আছে দিকটো বনাব লাগিব তারপর তুমি কালিটো উলাই লই তারপর এই ত্রিভুজের কালি উলিয়াবা এটা কি ত্রিভুজ হবো সমকোণ ত্রিভুজ কেউ যে ইয়াতে যেটা আয়তর এটা এইবিলাক কোণ কিমান নাইনটি ডিগ্রি এইটো সমকোণ ত্রিভুজ ইয়ার দিক আছে ইয়ার দুটা বাহু ইয়ে আছে গতিকে হাফ ইন্টু ভূমি ইন্টু উন্নতি দিক করা যাব এইটো হাফ ইন্টু ভূমি ইন্টু উন্নতি ইয়ার ইয়ার যদি ওয়ান ওয়ান সেন্টিমিটার ইয়াতে আছে গতিকে এইখিনি কিমান হব টু সেন্টিমিটার হব হয়ে গেল এই ত্রিভুজেরও হেরি ভাগ গেল ওকে এতে কি করিব লাগিব তোমালোকে পন প্রথমে মেন আয়তটোর কালি উলিয়াবা ওকে আয়তর যেহেতু দিক নাই দিকটো কিমান হব এই যে ডি ই আৰু ই সি টো যোগ কৰিলে কিমান হব তিনি আৰু চাৰি যোগ কৰিলে তোমালোকৰ কিমান হব সাত হব দিক হব সাত প্ৰস্থ আছে তিনি গতিকে আয়তটোৰ কালি আমি অনায় কৰিব পাৰিম ঠিক আছে তাৰপিছত কি উলিয়াব তোমালোকে এইটো ত্ৰিভুজৰ কালি আৰু এইটো ত্ৰিভুজৰ কালি উলিয়াবা উলিয়াই মেইন আয়তর কালির পর এই দুটা ত্রিভুজ যোগ ত্রিভুজের কালি যোগ করে বিয়োগ করলে আমি পাই যাম ওকে দেখা কি আছে এবিসিডি আয়তর চিত্র চিত্র এ বি সি ডি আয়তর কি আছে দেখা আয়তর দিক দিক কিমান হব দিক সমান সমান কি হব যিকোনো এটা লিখলেই হল সেইটো লিখো আমি ইয়াতেতো মান নাই ডি ই দিক ডি সি দিলো ডি সি ওকে ইকুয়াল টু এ বি হব ওকে এতিয়া আমি এবিটো এইটো লিখিব নালাগে আমাক নালাগে সেইকাৰণে মই মুচি দিলো তোমাক বুজাৰ কাৰণে মই লিখি দিছিলো হল এতিয়া ডি সিৰ মান কিমান হব ডি ই প্লাস এই যে ডি সি গোটেখিনি এইখিনি যোগ এইখিনি প্লাস ই সি ওকে ডি ই কিমান আছে থ্রি সেন্টিমিটার প্লাস ই সি কিমান আছে ফোর সেন্টিমিটার ইকুয়াল টু কিমান হব সেভেন সেন্টিমিটার তোমালোকে সম্পূর্ণ লিখি দিব পারা ডি ই ইকুয়াল টু কিমান থ্রি সেন্টিমিটার আর
ইউসিয়া আছে কিমান 4 সেমিমিটার ওকে এতিয়া আমি প্রস্থটো কি পাম প্রস্থটো তো দিয়াই আছে ইকুয়াল টু বিসি বিসি ইকুয়াল টু কি হবো ডি এ সরি এ ডি হবো কিন্তু আমাক কি না লাগে এইটো বস্তু ইয়াত না লাগে গতিকে আমার ধুনিয়া কৈ দিয়াছে গতিকে এইটো মই মুছি দিছো তেতিয়া বিসির ভ্যালু কিমান হবো 3 সেন্টিমিটার পাই গেলো আই তো দিক পাইছো প্রস্থ পাইছো কথাই নাই হয়নে ইয়াতে লিখিব পারা বিসি ইকুয়াল টু 3 সেন্টিমিটার ক্লিয়ার হলে গতিকে এ বি সি ডি আয়তর কালি কি হয় ওকে এটু জানাই তোমালোকে আমার অঙ্ক করা হেকে হয়ে গেল তোমালোকে নিশ্চয় মনতে আছে ইনটু প্রস্থ ওকে দিক কিমান আছে 7 সেন্টিমিটার প্রস্থ কিমান আছে 3 সেন্টিমিটার এটো 7 ইনটু 3 এটো সেন্টিমিটার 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 স্কয়ার লিখব পারো 21 সেন্টিমিটার স্কয়ার গতিকে আমি আয়তটোর কালি কিমান পালো 21 সেন্টিমিটার ইয়াত দুনিয়া কই লিখি থৈ দিও ওকে ইয়াতে কি পালো আমি আয়তটোর কালি পাইছো নহ এতিয়া আমি আহিম কিয় দহিম দেখা এতিয়া আহিম আমার ত্রিভুজ খিনির বেলিকা আহি যা সমকোণী ত্রিভুজ কিয় সমকোণী ত্রিভুজ যে আমি জানো যে এইবিলাক এটা কই কোণ আছে আয়তর কোণ আর আমি জানো যে আয়তর কোণ বিলাক কিমান 90 ডিগ্রি আর 90 ডিগ্রি কোণ থকা ত্রিভুজক আমি কি বলি কও সমকোণী ত্রিভুজ বলে আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি ত্রিভুজের কালিটো আমি কেন কইলো হাফ ইনটু ভূমি ইনটু উন্নতি বা উচ্চতা দি লিয়ে ওকে ক্লিয়ার এটো আমি এতিয়া মুছিয়ে দিছো ওকে এতিয়া হা আমার ত্রিভুজ ডি ই এফ ওকে ত্রিভুজ ডি ই এফ কি আছে সমকোণী ত্রিভুজ এতো সমকোণীত সমকোণী বা সমকোণী ত্রিভুজ এটাই লিখা সমকোণী ত্রিভুজ এটো ভাষাটো ভাল হবো সমকোণী ত্রিভুজ ডি ই এফ কি আছে চোৱা এফ কি আছে ডি এফ কিমান হব ডি এফ ইকুয়াল টু এ ডি মাইনাস এফ এ এই গোটেইখিনিক ডি এফ তেতিয়া এই গোটেইখিনিৰ পৰা এইখিনি বিয়োগ করলে আমি পাই যাম আমি কি পাইছো ডি এফ এর মান কিমান আছে এই যে ভিতরত 1 দিয়া আছে এডির মাপ কিমান আছে যে 3 সেন্টিমিটার দিয়া আছে 3 সেন্টিমিটার বিয়োগ 1 সেন্টিমিটার যেহেতু কি আছে এডি ইকুয়াল টু 3 সেন্টিমিটার কপিনে তোমালোকে ধুনিয়া করে লিখে যাবা এফ এ ইকুয়াল টু হোয়াট এফ ইকুয়াল টু 1 সেন্টিমিটার ক্লিয়ার দুনিয়া কই 2 সেন্টিমিটার এটা লিখে দিয়া হল ডিয়া পালু আর কি ডি ই পাইছো ডি তো কিমান আছে ডি ই ইকুয়াল টু 3 সেন্টিমিটার হয়ে গেল এতিয়া সমকোণী ত্রিভুজ এত সমকোণী ত্রিভুজ এতর কালি এতিয়া লিখা সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ ডি ই এফ কালি কি হব ইয়ার হাফ ইনটু ভূমি ভূমি কি আছে এইটো ভূমি হব ভূমি ডি ই ইনটু উন্নতি কি আছে ডি এফ এতিয়া বহাই দিয়া হাফ ইনটু ভূমিটো কিমান আছে ডি 3 সেন্টিমিটার লিখি দিয়া ডি এফ কিমান আছে 2 সেন্টিমিটার লিখি দিয়া এইটো দুই ক্যান্সেল থাকিল কি 3 এক গুণ 3 সেন্টিমিটার আর সেন্টিমিটার গুণ করলে সেন্টিমিটার স্কয়ার ক্লিয়ার হয়েছে এতিয়া আমি সমকোণী ত্রিভুজ কিহ তুলাম
সমকোণী ত্রিভুজ বি সি ইর কাল উলিয়াই লওয়া সেম তেনেকৈ বি সির মাপ কি মান দিয়া আছে বি সির মাপ দিয়া আছে তোমার দেখা চিত্র দেখা বি সির মাপ তিনি সেন্টিমিটার দিয়া আছে হয়নে বি সি ইকুয়াল টু তিনি সেন্টিমিটার আর ই সি ইকুয়াল টু কিমান আছে চারি সেন্টিমিটার গতিকে আমি ত্রিভুজ বি সি ই সমকোণী ত্রিভুজ কি উলিয়াব পারো কাল উলিয়াব পারো গতিকে লিখি লওয়া সমকোণী সমকোণী ত্রিভুজ বি সি ই কি আছে কি আছে বি সি ই ইকুয়াল টু তিনি সেন্টিমিটার আর কি আছে ই সি ইকুয়াল টু চারি সেন্টিমিটার ওকে গতিকে সমকোণী সমকোণী ত্রিভুজ বি সি ই কালি সমকোণী ত্রিভুজের কালি কি বেলা হাফ ইন্টু ভূমি ভূমি ইয়াতে ইসি হব হয়েছে ইন্টু বি সি আমি উন্নতি ধরল হয়ে গেল ইয়াতে আমি তো এইপিনে লিখো হয়নে তোমালোকে তলে তলে লিখিবা মই ইপিনে লিখিলো ওকে কিয় লিখিছো মোৰ এইপিনে ঠাই পোৱা নাই হ্যাঁ মই তলে এইপিনে লিখিবা এইটো কি হব হাফ ইকুয়াল টু হাফ ইন্টু কিমান হাফ ইন্টু কিমান আছে ই সি ই সির মান কিমান পাইছো ফোর সেন্টিমিটার ওকে ইন্টু বি সি বি সি কিমান পালা থ্রি সেন্টিমিটার ওকে ক্যান্সেল দুই তিনি গুণ ছয় সেন্টিমিটার স্কোয়ার এতিয়া পালো কি যে এটা পালো তিনি আর এটা পাইছো ছয় ওকে তিনি এটার কালি পাইছো কিমান তিনি আর ইয়াতে তিন দুগুণ ছয় গতিকে আমি এতিয়া চাহ দিয়া অংশর কালি তার মানে চাহ দিয়া অংশ কি ই এফ বা এ বি ই এফ এর কালি ঠিক আছে চাহ দিয়া অংশ তিনি আছিল এটা হ্যাঁ মনে রাখিবা চাহ দিয়া অংশর কালি লেখা চাহ দিয়ার অংশ এটা তিনি আছিল ওকে চাহ দিয়া অংশর চাহ কোনখিনি দিছে চাহ দিয়া অংশ কি আছিল চাহ দিয়া অংশটো এ বি ই এফ কালি ইকুয়াল টু এ বি সি ডি আয়তর কালি আয়তর কালি বিয়োগ বিয়োগ কি হয় ত্রিভুজ দুটার কালি বিয়োগ দি ব্রেকেট দিয়ে ত্রিভুজ সমকোণী ত্রিভুজ যেনেকে লিখিছো সেনেকে লিখা সমকোণী ত্রিভুজ কি হল ই ডি বা ডি ই এফ কালি যোগ কি আছিল বি সমকোণী সমকোণী ত্রিভুজ বি সি এফ ইর কালি হল ব্রেকেটটো ক্লোজ করে দিয়া তোমালোকে সিধাও লিখিব পারা এইটোর কালি হল একুশ সেন্টিমিটার স্কোয়ার মাইনাস এখানে ব্রেকেট আছে এইটোর কালি কিমান পালা তিনি সেন্টিমিটার স্কোয়ার প্লাস কি আছে এইটোর কালি পালো কিমান এইটোর কালি কিমান ছয় ছয় সেন্টিমিটার স্কোয়ার ওকে দেখা এতে কিমান হব টুয়েন্টি ওয়ান সেন্টিমিটার স্কোয়ার মাইনাস এটা কিমান হব নাইন সেন্টিমিটার স্কোয়ার ইয়ার পর কিমান হব বারো সেন্টিমিটার স্কোয়ার গতিকে চাহ দিয়া অংশ কালি কিমান হব বারো সেন্টিমিটার স্কোয়ার তোমালোকে উত্তরত হয়তো নিমিলিব গতিকে মরমর ছাত্র ছাত্রী সকল তোমালোকে নিশ্চয় আজির ক্লাসত দিয়া অংক দুটা কৰি দিয়া অংক দুটা তোমালোকে নিশ্চয় ভালদরে বুঝি পাইছা
আগলৈ ও তোমালোকে মোৰ হৈতে থাকিবা বুলি আশা কৰি আজিৰ ক্লাছ আজি মই ইয়াতে সমাপ্ত কৰিলোঁ। থেংক ইউ।